হচ্ছি এই বনের রাজা পাখি। আজকে আমার অনেক গুরুত্বপূর্ণ দিন। আজকে অনেক পাখি আসবে আমার কাছে। তাদের অভাব, অভিযোগ, অসুবিধা, সুবিধা সবকিছুই আমার কাছে বলবে। যেহেতু আমি রাজা, তাই সব পাখিদের কথা আমার মন দিয়ে শুনতে হবে। আর পাখিদের সমস্যার সমাধানও আমাকে করতে হবে। যাই তাহলে আমি মিটিংয়ে যোগ দিই এখনই। দেখি কারা কারা আসলো মিটিংয়ে। দেরি করা যাবে না, আমাকে তো এখনই যেতে হবে মিটিংয়ে। জঙ্গলে রাজা পাখি আজকে মিটিং ডেকেছে, তাই তো দলে দলে সব পাখিরা মিটিং এ যোগ দিতে যাচ্ছে। সবাই খুব তাড়াতাড়ি যাচ্ছে যাতে মিটিং এ যেতে দেরি না হয়। পাখিরা, আজকের মিটিংয়ে তোমাদের জন্য ভাজা হচ্ছে গরম গরম সিঙ্গারা। আজকে আমরা সিঙ্গারা খাবো আর মিটিং করব। আজকে আমরা সবার আগে কাকের কথা শুনবো। কাক সবসময় বলে আমরা নাকি কাককে অনেক অবহেলা করি। তাই কাক, তুমি সবার আগে তোমার অভাব অভিযোগের কথা আমাকে বলো। আপনাকে অনেক ধন্যবাদ রাজামশাই। রাজামশাই, আমার কোনো অভাব অভিযোগ নাই। আমি খাই দাই, ঘুমাই, আকাশে উড়ে বেড়াই। কিন্তু আমার একটাই সমস্যা রাজামশাই, আর সেটা হলো আমি এত কালো কেন রাজামশাই? আমি এই কালো আর থাকতে চাই না। আপনি আমাকে একটা ক্রিমের ব্যবস্থা করে দিন হাজি। আমি যেটা মেখে অনেক ফর্সা হয়ে যাব। রাজামশাই, আমার বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি আমার জন্য আজই একটি ফর্সা হওয়ার ক্রিমের ব্যবস্থা করে দিন। এত কালো থাকতে আমার মোটেও ভালো লাগে না। হ্যাঁ, তুমি এটা কি বললে কাক? তুমি জানো না কাকের সৌন্দর্যই তো কালো। তুমি যেমন দেখতে, এতেই তুমি সুন্দর। আর তোমার গায়ের রং কালো, এজন্য তোমাকে দেখতে সুন্দর লাগে। কাকের সৌন্দর্যই কালো, বুঝেছো তা? এখন যদি তুমি অন্য রঙের হও, তোমাকে আর আগের মতো ভালো লাগবে না। তাই সবসময় মনে রাখবে, কাকের সৌন্দর্যই হচ্ছে কালো। আর কালো বললেই সমস্যা কি? কালোই তো জগতের আলো। এখন এসব কথা মাথা থেকে ঝেড়ে ফেলো। এসব ফসা আর ক্রিম ক্রিমের কথা আর মনে রেখো না। তুমি নিজে খাওয়া দাওয়া করবে, ভালো ভালো কাজ করবে, আর অন্যান্য পাখিদের সাহায্য করবে। আর নিজের গায়ের রং নিয়ে গর্ব বোধ করবে, আনন্দে থাকবে। নাও এখন একে একে অন্যদের সমস্যার কথা বলো আমাকে। শুরু করো এক এক করে। ও রাজামশাই, আমি একটু বেশি দেখতে সুন্দর, এজন্য অন্যান্য পাখিরা আমার সাথে অনেক হিংসা করে। আমি যদি একটু সুন্দর হই তাহলে কি সমস্যা রাজামশাই? আর টুনটুনি অনেক ভালো, টুনটুনি আমার সাথে কোনো হিংসা করে না, কিন্তু অন্য পাখিরা হিংসা করে। রাজামশাই, আপনি সবাইকে বলে দেন সবাই যেন আমার সাথে মিলেমিশে থাকে। আমি সবার সাথে আনন্দে বাস করতে চাই, কোনো হিংসা ঝগড়া করতে চাই না। এই, তোমরা কেউ ঝগড়া অশান্তি করবো না। আমি আজকের পর থেকে যেন না শুনি তোমরা ঝগড়াঝাটি করেছো। আজকের পর থেকে তোমরা সবাই আনন্দে মিলে মিশে ভালোবেসে থাকবে এবং একে অপরকে সাহায্য করবে কেউ বিপদে পড়লে, বুঝেছো? রাজা মশাই, ও রাজা মশাই, বৃষ্টিতে আমাদের ঘর ভেঙে গেছে। আপনি দয়া করে আমাদের ঘরটা সেরে দিন। আর সাথে আমাদের চালটা ফুটো হয়ে গেছে, ওই ফুটো দিয়ে অনেক পানি পড়ছে।
আরেকটু যদি ঝড় হয় তাহলে ঘরটা ভেঙে নিচে পড়ে যাবে। রাজামশাই, আপনি আজকালকের মধ্যেই আমাদের ঘরটা ঠিক করে দিন, না হলে পানিতে ভেসে যাবে আমাদের ঘর। অবশ্যই অবশ্যই, আমি যত তাড়াতাড়ি সম্ভব তোমার ঘর সেরে দেব। তুমি কষ্ট থাকলে তো আমার অনেক কষ্ট লাগবে, তাই খুব তাড়াতাড়ি তোমার ঘর আমি সেরে দেব। ও রাজা, আমাদের অনেক ডিস্টার্ব হচ্ছে। পাশের জঙ্গলের অনেক পায়রা এসে আমাদেরকে অনেক জ্বালাচ্ছে। আমরা তো আমাদের জঙ্গলে যাই না, ওরা আমাদের জঙ্গলে এসে যদি এরকম জ্বালাতন করতে থাকে তাহলে আমরা কিভাবে বাস করব? আপনি যদি পাশের জঙ্গলে একটু কথা বলতেন যেন ওরা আমাদের আর না জ্বালাতন করে। হ্যাঁ, আমি অবশ্যই বলে দেব কেন তারা তোমাকে যন্ত্রণা দিচ্ছে। ঠিক আছে, আমি অবশ্যই বলে দেব যেন চারপাশে শান্তি থাকে, শান্তিতে যেন সবাই বসবাস করে। রাজামশাই, আমার বলতে অনেক লজ্জা লাগছে, তারপরেও বলছি। রাজামশাই, আগামী শুক্রবার আমার বিয়ে হবে। আপনাদের সবাইকে কিন্তু আসতে হবে। আমি বিয়েতে অনেক সুন্দর সুন্দর ড্রেস কিনেছি। আপনারা যখন আমার বিয়েতে যাবেন তখন আমি সবাইকে দেখাবো। আমার বারবার লজ্জা লাগছে বলতে, তাও আমি বললাম আপনাদের। আরে তুমি নাকি, এটা তো খুব আনন্দের বিষয়। আমরা সবাই অনেক মজা করতে করতে তোমার বিয়েতে যাব। রাজামশাই, আমাদের তো সেরকম কোনো ভালো জামা কাপড়ই নাই। আমরা পরীর বিয়েতে সবাই একরকম জামা কাপড় পরতে চাই, কিন্তু ভালো জামা আমরা কিভাবে কিনবো রাজামশাই? আরে বুকারা, সবাইকে একরকম জামা কাপড় আমি কিনে দেবো। রাজবাড়ি থেকে সবাইকে জামা কাপড় কিনে দেওয়া হবে। তোমরা খুশি তো? রাজামশাই, আমাদের খেলার মাঠটা যদি একটু ঠিক করে দিতেন তাহলে আমাদের খুব উপকার হতো। ঠিক আছে, তোমাদের এই বিষয়টাও আমার মাথায় থাকলো। আজকে তাহলে তোমাদের সাথে মিটিং আমি এখানেই শেষ করছি। আগামী মাসে আবার তোমাদের সাথে মিটিং হবে, তখন আমরা নতুন নতুন বিষয় সমাধান করব।